আকাশে মেঘ জমিয়ে রাখতে আমারও ইচ্ছে করে না, কিন্তু কি করে বৃষ্টি দেব? বাতাস কোথায় পাবো? আর বাতাস না হলে বৃষ্টি নিচে নামাতে পারবো না। তার দায়ভার কে নেবে? তুমি বলো টুনটুনি। মেঘ বন্ধু, আজ অনেক দিন ধরে বনের পাখিরা কিছুই খায়নি। সামান্য জল ছাড়া আর কিচ্ছু নেই জঙ্গলে। বাচ্চাদের মুখের দিকে তাকাতে পারি না, চোখে জল আসে। তোমরা জঙ্গলের গাছ কেটে মরুভূমি বানিয়ে দিয়েছো। আমি তোমাদের বারবার বলেছিলাম, যদি একটা গাছ কেটে ফেলো তাহলে 10টি গাছ রোপণ করবে, কিন্তু তা না করে তোমরা দিনের পর দিন গাছ কেটে রেখেছো।